ছেলেরা পাইন কুড়াচ্ছে, বাড়িতে নিয়ে যাবে বলে। খুব সুন্দর সুন্দর পাইন, বিউটিফুল পাইন উইথ মোটা। একটা সমস্যা হয়েছে কি, আকাশের গাড়ির চেনটা বিশাল ঢিলে হয়ে গেছে। ওটা দারুণ লাগছে, টোটালটাই পাইন ফরেস্ট। আপনারা দেখছেন চতুর্দিকে নাশপাতির গাছ, যদিও এখন ন্যাড়ামোড়া হয়ে রয়েছে। ওয়ান্ডারফুল ওয়ান্ডারফুল। এটা হচ্ছে হোটেল সানরাইজ, যেখানে আমরা কালকে রাতে স্টে করেছিলাম। রাতে এসে আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ অনেকটা লেট হয়ে গিয়েছিলো। আমরা প্রায় এখানে 8:30টার সময়, 7:30 8টার সময় রিচ করেছিলাম। অনেকটাই সন্ধে রাত হয়ে গিয়েছিলো আর কি, তো সেই কারণে আর ব্লগ করিনি, আজকে সকালে করছি। এখানে এটা হচ্ছে হোটেল সানরাইজ, যেটা হচ্ছে নেতারহাট মার্কেট থেকে একদম সামনে, আর সামনেই হচ্ছে সানরাইজ পয়েন্ট ওই এদিকটায়। আর এই হোটেলের রিসেপশান হচ্ছে এইখানে, আর ওই যে মোটা বের হচ্ছে ওখান থেকে, ওইটা হচ্ছে আমাদের রুম, যেটা 4 বেডের রুম। আমাদের পড়েছে 1,500 টাকা করে পার ডে হিসাবে। তো আমরা এখানে থাকছি 2 দিন, তো সেই 2 দিন হিসাবে আমাদেরকে দিতে হয়েছে 3,000 টাকা। আর এখানে আমাদের মহারথীরা দাঁড়িয়ে আছে। এই প্রথমে লালটা হচ্ছে তোতনদার, তারপরে সৈকতের, তারপরে হচ্ছে আকাশের, তারপরে হচ্ছে আমার। তো আমরা সানরাইজ দেখতে বেরিয়েছি, কিন্তু হোটেলের এমন পরিষেবা, ভোরবেলা গেট খুলছে না সানরাইজ দেখার জন্য। এখন কটা বাজে? 6:25 হয়ে গেছে। হ্যাঁ, সকালে অনেক ডাকাডাকি করেও কোনো গেট ফেট খুলছে না। তো আমরা কি করলাম, তোমরা গেট টপকে এসেছি। সানরাইজ দেখতেই হবে। আর মোটা কি করলো, আসছে না? সানরাইজ অলরেডি হয়ে গেছে, আমাদের আসতে একটু লেট হয়ে গেল, কি আর করার। হোটেলে এরকম গেট খুললো না, তো আমরা টপকে এলাম। আপাতত এটাই দেখি। এই হচ্ছে নেতারহাটের একটা পপুলার পয়েন্ট, যেটা হচ্ছে সানরাইজ পয়েন্ট। সূর্য অলরেডি উঠে গেছে। পেয়ে যাবি, এই তো মানে মোটা এখানে এনে কুড়িয়ে দিচ্ছি। ছেলেরা পাইন কুড়াচ্ছে, বাড়িতে নিয়ে যাবে বলে। খুব সুন্দর সুন্দর পাইন, কেন গিফট। আও কপিলা, আও আও আও। একটু ভালো করে দেখে নিন। না বড়টা দেখাই? হ্যাঁ, বড়টা দেখা। 1 সেকেন্ড। আহা হা হা হা, বিউটিফুল পাইন উইথ মোটা। এরকম করে আহা হা হা, পুরো মিষ্টি দোকানের ছেলে মনে হচ্ছে। বনো শুয়োর। এটা হচ্ছে ওই লেকের দিকটায় যাওয়ার রাস্তা। এই হচ্ছে পাইন গাছ, গাছের বহরটা খালি একবার দেখুন, দুর্দান্ত। বিশাল গাছ, বিশাল গাছ। চতুর্দিকে শুধু পাইনের গাছ। এই পথ দিয়ে এসে আমাদেরকে এই গেটটা দিয়ে ঢুকতে হবে লেকে যাওয়ার জন্য। এই লেকের অনেক স্মৃতি আছে। স্মৃতি এরকম, আমরা 2016-তে যখন এসেছিলাম, দুপুরবেলা এসেছিলাম, এখানে পৌঁছেছিলাম। এসেই হোটেল থেকে জানাবে যে আমাদের হোটেলের পিছনে একটা লেক রয়েছে, তো সেই লেকে আপনি চান করে আসতে পারেন। তো আমরা এলাম, এসে সবাই জলে ঝাঁপিয়ে পড়লাম। তারপরেই জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে আবার জল থেকে উঠে চলে এসেছি, কারণ লেকের জল বরফের থেকেও ঠান্ডা, বিভৎস ঠান্ডা, বিভৎস ঠান্ডা। আর এই যে পাইনের সাইডে দেখছেন, এটা আমার খুব মনে থাকবে, কারণ খুব সুন্দরভাবে সাজানো এই পাইনের সাইডটা।
এই দেখ এই দেখ এই দেখ ছোট্ট ছোট্ট, ওই দেখ সেইটা আবার দেখো সেই এদের সামনে যাসনি হাই যে, হ্যাঁ ঘঁত ঘঁত করে চলে এলো। হুম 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 হুম। কোন দিকটা জানো? গুড মর্নিং গাইস, গুড মর্নিং ফ্রম নেতারহাট। তো এখন হোটেল থেকে বেরিয়ে পড়েছি, যাচ্ছি হচ্ছে নেতারহাট মার্কেটের দিকে, একটু খাবো। ওই ওই, এইটা নয় এটা নয়, সেই রাস্তাটা, সেই রাস্তাটা, সেই রাস্তাটা। তো আমরা নেতারহাট মার্কেটের দিকে যাচ্ছি, খাবো, খেয়ে তারপর বাকি সাইট সিইং এর জন্য বেরোবো। দাদা, ও দাদা, মার্কেটটা এই দিকটায় সোজা, নেতারহাট মার্কেট সিধা না? একটা সমস্যা হয়েছে কি, আকাশের গাড়ির চেনটা বিশাল ঢিলে হয়ে গেছে, তো ওটা আমরা গ্যারেজে একটু টাইট দিয়ে নেবো। তো চেনটা টাইট দেওয়া হচ্ছে। কি প্রবলেম হয়েছিল, চেনটা এত ঢিলে হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেয়েই বেরোবো, এসে আবার এখানে লাঞ্চ করবো। তো এই জায়গাটা হচ্ছে একটা 3 মাথার মোড়, এই বাম দিকে হচ্ছে আমার ঠিক, এটা হচ্ছে নেতারহাট মার্কেট। এখানটায় আপনি সব কিছু পেয়ে যাবেন। এই মার্কেটেরই অংশ এইখানটায় রয়েছে একটা গ্যারেজ, মানে আপনার যদি গাড়ির কোনো রকম সমস্যা হয় আপনি এখান থেকে কাজ করিয়ে নিতে পারবেন। আর এই দিকটা চলে যাচ্ছে আপনার হচ্ছে হোটেলের দিকটা, যেটা হচ্ছে প্রভাত লিঙ্ক রোড, প্রভাত বিহার প্লাস আমরা যে হোটেলে রয়েছে সানরাইজ হোটেল। আর এইখানে হচ্ছে সমস্ত কিছু দেওয়া রয়েছে, কোথায় কি রয়েছে। সানরাইজ পয়েন্ট 1.5 কিলোমিটার এখান থেকে, স্যালে হাউস অর্থাৎ স্যালেট হাউস 1.5 কিলোমিটার, নেতারহাট স্কুল 1.5 কিলোমিটার, কোয়েল ভিউ পয়েন্ট 2.6 কিলোমিটার, নাসপাতি বাগান 3.7 কিলোমিটার। তো এই হচ্ছে ব্যাপার। এখান থেকে আমরা মার্কেটে কিছু খাবো, খেয়ে তারপর বেরোবো। তো আকাশের গাড়ির কাজ ডান। এই চেনটা টাইট দেওয়ার জন্য কত নিচ্ছে আকাশ? 20 টাকা। খাবার দাবার কিছু হবে? খাবার দাবার ব্রেড অমলেট, ব্রেড অমলেট, ম্যাগি, কচুরি, জিলেপি। আমি ব্রেড অমলেট খাবো। হ্যাঁ আচ্ছা ওকে ঠিক আছে। ব্রেড অমলেট কত? 40 रुपया। আচ্ছা ঠিক আছে ওকে। তোর না কি খাবে? আচ্ছা একটা ম্যাগি হবে। ম্যাগি কত? ম্যাগি 30 টাকা। ওকে ঠিক আছে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, একটা করে ব্রেড অমলেট, একটা করে ম্যাগি, টোটাল বিল হয়েছে 240 টাকা দিয়ে। এবার আমরা বেরোচ্ছি সাইট সিং এর জন্য। তো আমরা প্রথমে যাব নাসপাতি বাগান, ওখান থেকে আপার ঘাগরি, তো তারপরে আস্তে আস্তে আপনাদেরকে ডিটেল দিতে থাকবো। চলুন যাওয়া যাক। নাসপাতি বাগান যাওয়ার পথে
আরো বিউটিফুল বিউটিফুল, দুর্দান্ত লাগছে। অসাধারণ, ওটা দারুণ লাগছে। টোটালটাই পাইন ফরেস্ট। দারুণ দারুণ, আসার পথে যাবো। বন্ধুরা, আমরা নেতারহাটে চলে এসেছি। আজকে আমাদের নেতারহাটে প্রথম দিন, আর এই প্রথম দিনে আমরা দিনটা শুরু করেছিলাম একটা সুন্দর সানরাইজের সাথে, কিন্তু পুরো সানরাইজটা আমরা তুলে ধরতে পারিনি। সেটা কালকে নেক্সট ভিডিওতে আপনারা পুরো সানরাইজটা পেয়ে যাবেন। কারণ আজকে আমরা উঠেছি ঠিকই, কিন্তু ব্যাপারটা হয়েছে কি, হোটেলের গেট খোলেনি। আমরা অনেক ডাকাডাকি করা সত্ত্বেও খোলেনি। তো তারপরে আমাদেরকে গেট টপকে ওপাশে যেতে হয় বাইরে। গিয়ে যখন দেখি তখন অলরেডি সূর্য মাথায় উঠে গেছে। তো সেই অবস্থা তো খুব সুন্দর লাগছিল, যা সূর্যটা উঠেছে। তো সেটা দেখে পাইন ফরেস্ট গিয়েছিলাম। পাইন ফরেস্ট আর ওখানে একটা লেক আছে, সেই লেকটা দেখলাম। দেখে খাওয়া দাওয়া করে আবার বেরিয়েছি সাইট সিইংয়ের জন্য। এখন যাচ্ছি হচ্ছে আমরা, ওয়াও ওয়াও দুর্দান্ত। আপনারা দূরে ওই দেখতে পাচ্ছেন একটা পাহাড় লম্বালম্বি আড়াআড়িভাবে চলে গেছে। এই তো এই হচ্ছে নাসপাতি বাগান। সামনে আছে নাসপাতি বাগান, কি আপার ঘাগরি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো। তো এ হচ্ছে নাসপাতি বাগান। আমরা এখন এখানে দাঁড়াচ্ছি না নাসপাতি বাগানে, এখানে আগে আমরা যাচ্ছি টুয়ার্ডস আপার ঘাগরি ওয়াটারফল। তো আপার ঘাগরি ওয়াটারফলের ওখানে যাই, গিয়ে ওখানে কিছুটা টাইম স্পেন্ড করবো। ওয়ান্ডারফুল ওয়ান্ডারফুল, ওখানে কিছুটা টাইম স্পেন্ড করবো, করে তারপরে ব্যাকে এসে নাসপাতি বাগানে এখানে কিছুটা টাইম স্পেন্ড করে বেরোবো অন্য ডেস্টিনেশনের জন্য। কিন্তু আপনারা দেখছেন চতুর্দিকে নাসপাতির গাছ, যদিও এখন ন্যাড়ামুড়া হয়ে রয়েছে, কারণ এটা হচ্ছে ফুল আসার সিজন। এই গাছে হচ্ছে ফুল ধরেছে, এরপর নাসপাতি হবে। নাসপাতির সিজনটা সম্ভবত ওই গ্রীষ্মের সময়টা হচ্ছে নাসপাতির সিজন। ও ওয়ান্ডারফুল, লাভলি। আপনারা সঙ্গে থাকুন আর অবশ্যই পুরো ভিডিওটা দেখুন, কারণ যা যা ভিউ রয়েছে এখান থেকে এই বাঁদিকটা হচ্ছে আপার ঘাগরি ওয়াটারফল। তো আমরা এই ওয়াটারফলের কাছে চলে এসেছি। এবার কোথায় নিয়ে চলে যাওয়া যাবে? হ্যাঁ হ্যাঁ, ওয়ান্ডারফুল ওয়ান্ডারফুল। পুরোটাই ইঞ্জিন ব্রেকের ওপর ডিপেন্ড করে নামছি, কারণ এখানে না মারা যাবে কোনো ব্রেক, না পিক আপ বাড়ানো যাবে। পুরোটাই ইঞ্জিন ব্রেকের উপর ডিপেন্ড করে। That's nice, nice, nice. তো বন্ধুরা, আমরা চলে এসেছি আপার ঘাগরি ওয়াটারফলে। সামান্য ট্রেকিং রয়েছে, আমরা নিচে নামবো আপনাদের সঙ্গে নিয়ে।
আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। তো চলুন যাওয়া যাক। নষ্ট করছি এই যে এখানে, আর এইগুলো তুলে নিয়ে আমরা বাইরে ফেলবো, ঠিক আছে? ওকে, আর কি বলা আছে আপনার? হ্যাঁ একদম। তো এই হচ্ছে নাশপাতি বাগান টোটাল পুরোটা, মানে এইখানের পুরো এরিয়াটা হচ্ছে নাশপাতি বাগানে ভর্তি। তো এখন কোনো নাশপাতি নেই এখানে, এটা নাশপাতি সিজন না, এখন সবে ফুল এসেছে, ঘিরে দিয়েছে এই দিকটা, ওইখানটা ফাঁকা আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ফুল এসেছে সবে। তবে এখানে এসে কেউ ফুল ছিঁড়বেন না, কারণ এগুলো এখানকার মানুষের জীবিকা, যারা হচ্ছে এই জীবিকার ওপরে ডিপেন্ডেড অনেক মানুষ। তো প্লিজ ফুল পাতা কেউ ছিঁড়বে না, যেরকম আছে সেরকম থাকতে দিন। নাশপাতি বাগান থেকে আমরা বেরোচ্ছি, এবার আমরা যাব হচ্ছে